আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন অন বাংলা 100। আজকে আপনি দেখাবো আর দুবাইয়ের অরিজিনাল একমাত্র ব্র্যান্ড জিপাস ব্র্যান্ডের হেয়ার ড্রাই। সাথে আছে মালামিন রহমান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। স্টার্টেডা 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 01845061884, 01938881877। এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। এটা জিপাস ব্র্যান্ড, অরিজিনাল দুবাই কোম্পানি জিপাস, অনেক খুব পরিচিত ব্র্যান্ড। আপনাদের এটা পরিচিত ব্র্যান্ড জিপাস, জিপাসের হেয়ার ড্রাই। সামনে শীত আছে দর্শক, আপনাদের এইটা খুবই দরকার এবং শক্তিশালী ও পাওয়ারফুল হেয়ার ড্রাই। সবচেয়ে বড় সাইজের জিপাস হেয়ার ড্রাই দেখেন, খুবই শক্তিশালী এবং অনেক হেভি, অনেক মজবুত এবং অনেক টেকসই। এবার অট্ট হবে দর্শক, এটা লেগে অট্ট হলে 2200 ওয়াট লেখা আছে, 18 থেকে 2200 ওয়াট এবং লেখাই আছে দর্শক। দেখেন 18 থেকে 2200 ওয়াট এবং লেখাই আছে। অরিজিনাল দুবাই কোম্পানি জিপাস ব্র্যান্ডের হেয়ার ড্রাই দেখেন, লেখাই আছে, দিকে বক্সও লেখা আছে 18 থেকে 2200 ওয়াট অরিজিনাল ও দুবাই কোম্পানির জিপাস ব্র্যান্ডের হেয়ার ড্রাই। যারা ভালো হয়েছে হেয়ার ড্রাই কিনতে চান দর্শক, তারা এই জিপাস ব্র্যান্ডের হেয়ার ড্রাই কিনতে পারেন। অনেক পাওয়ারফুল, শক্তিশালী এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং 100% কপারের তৈরি এবং ডাবল মোটর দেওয়া এটার ভিতরে, খুবই সুন্দর। এবং কি এটা ঠান্ডা গরম দুটোটাই ব্যবহার করতে পারবেন। ঠান্ডা গরম, হাই লো, মিডল সব রকম ব্যবহার সিস্টেম করা আছে। দেখেন এদিকে বাটনগুলো দেখেন, এটা ঠান্ডার জন্য, এটা ঠান্ডা বাতাস, এটা গরম বাতাস, এটা হাই লো, মিডল এবং কি কুল, একদম ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর। এটা আপনার সামনেই গরম আসতে আছে, আপনার এটা শীত আসতে আছে, এই শীত আপনি এটা ব্যবহার করতে পারবেন। চুল শুকানোর জন্য খুবই উপযোগী এটা জিনিস। এটা আপনাদের দর্শক খুবই সুন্দর এবং কোম্পানি থেকে এটা দেখা আছে, কোম্পানি থেকে 2 বছর ওয়ারেন্টি আমরা দেবো, আমরা দেবো 3 বছর, মোট এটা 5 বছরের সার্ভিসিং হবে। 5 বছর যে কোনো সমস্যা হবে আপনাদের ফ্রি সার্ভিসিং করে দেওয়া হবে। অরিজিনাল দুবাইয়ের জিপাস ব্র্যান্ডের হেয়ার ড্রাই এবং সামনে শীত, এটা আপনাদের খুবই একটি প্রয়োজনীয় জিনিস, আপনাদের খুব প্রয়োজনীয় জিনিস এটা চুল শুকানোর জন্য। দর্শক আমার অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, স্টার্টেডা 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 01845061884। এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। এবং দর্শক 2টা নাম্বার আছে, 2টা নাম্বার যেটা ইমো ফেস করবেন আপনার ইমো এসে পড়বো, আপনারা কল করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। আল্লাহ হাফেজ।